আজ এই পিগলেটটি রং করব। সবার প্রথমে হোয়াইট অ্যাক্রিলিক কালার দিয়ে পিগলেটটি প্রাইমার করে নেব। এরপর পিগলেটটির হাতে, পায়ে ও কান দুটির যে অংশে আমি লোম বানিয়েছিলাম সেই অংশগুলিতে ব্ল্যাক কালার দিয়ে দেব। কানের ভেতরের কিছুটা অংশে এবং নাকের জন্য আমি পিঙ্ক কালার ব্যবহার করছি। তোমরা যারা পিগলেটটি বানানোর ভিডিও দেখোনি, নিচে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। এখানে আমি পিগলেটটি যেহেতু কার্টুন স্টাইলে বানিয়েছি, তাই আমি পিগলেটটির আইব্রো বানিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমাদের এই ছোট্ট পিগলেটটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। আজ এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। থ্যাংক ইউ ফর ওয়াচিং, টাটা।